ইন্দোনেশিয়ার মেন্তাওয়ে দ্বীপপুঞ্জে সাগরে যাত্রীবাহী একটি নৌকা উল্টে নিখোঁজ হয়েছিলেন ১১ জন। পরে সাগরে ৬ ঘণ্টা সাঁতরে প্রাণে বেঁচে ফিরেছেন তারা। স্থানীয় তল্লাশি ও উদ্ধারকারী সংস্থা জানিয়েছে, সোমবার সকালে এই দুর্ঘটনা ঘটে। মঙ্গলবার থেকে উদ্ধার অভিযান শুরু হয়। শুরুতে উদ্ধার করা হয় ৭ জন যাত্রীকে। সিকাকাপ থেকে তুয়াপেচাদগামী নৌকাটিতে ১৮ জন যাত্রী ছিল, যাদের মধ্যে ১০ জন ছিলেন সরকারি কর্মকর্তা। সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন। জুলাইয়ের শুরুতে বালি দ্বীপের উপকূলে একটি ফেরি ডুবে মারা যান ১৮ জন যাত্রী। ৩০ জনকে জীবিত উদ্ধার করা গেলেও ১৭ জনের খোঁজ মেলেনি। ১৭,০০০-এর বেশি দ্বীপের অঞ্চল ইন্দোনেশিয়ায় পরিবহনের নিয়মিত মাধ্যম নৌকা ও ফেরি। কিন্তু খারাপ আবহাওয়া এবং অতিরিক্ত যাত্রী বোঝাইয়ের প্রবণতায় প্রায়ই দুর্ঘটনা ঘটে। প্রাণহানিও নিয়মিত ঘটনা এখানে।